চারটা আপনি পাচ্ছেন। লিটারের একটা ওভেন, 25 লিটারের মাইক্রোওয়েভ ওভেন, হট অফার চলতেছে প্লাস বিগ ডিসকাউন্ট, এবং সাথে আরেকটা অফার আছে, ওভেনে চলতেছে, ফ্রিজে চলতেছে এবং টিভিতেও চলতেছে। ফাটাফাটি একটা অফার, যেটা হচ্ছে 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা? হ্যাঁ, 1 লক্ষ টাকা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার নিউ ভিডিও। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আমার সাথে আছে বরাবরের মতো ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফয়সাল হোসেন, রংপুর চেকপোস্ট সিঙ্গার বাংলাদেশ লিমিটেড থেকে বলছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো রংপুর ক্যান্টনমেন্ট চেকপোস্ট, মাইক্রো স্ট্যান্ড সংলগ্ন। প্রথমে আমি ওভেন আর কি দেখাবো আপনাদের ভিউয়ার্সদেরকে, যেখানে আমাদের মাইক্রো ওভেনের মধ্যে বেশ কিছু মডেল আছে। প্রথমে আমি স্লো ওভেনগুলো দেখাবো, যেটাতে জাস্ট গরম করার জন্য। হ্যাঁ, গরম করার জন্য আমাদের এখানে একটা ওভেন আপনি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 20 লিটারের একটা ওভেন। ফার্স্ট টাইম আমি এটার মডেলটা আপনাকে বলি, যেটা হচ্ছে SMWD 20SO। হ্যাঁ, এটা হচ্ছে 20 লিটার। আপনি ভিতরের লুকিংটা দেখেন, আর ভিতরে আপনার পুরোটাই নন স্টিক করা আছে। আচ্ছা, আমরা একটু ইয়েটা বের করে হ্যাঁ, এই দেখেন ভিতরে নন স্টিক করা আছে। নন স্টিক করার সুবিধা হচ্ছে আপনার তেল মশলা ছিটাফোটার দাগ যখন পড়বে সহজে এটা উঠে যাবে, হ্যাঁ, লেগে থাকবে না। এটা একটা সুবিধা আছে। আর হচ্ছে আমাদের প্রত্যেকটা ওভেনে ফ্যান লাইট অবশ্যই আছে। সেই সাথে আমাদের যে ডোরটা দেখতেছেন, ওভেনের ডোরটা, এটা কিন্তু ডাবল গ্লাস প্রোটেকশন ডোর। হ্যাঁ, ডাবল গ্লাস প্রোটেকশন। এটা সুবিধাটা হচ্ছে আপনার হিটটা সহজে বের হয়ে যাবে না। যে ওভেনের ভিতরে যে টেম্পারেচারটা আছে, এটা সহজে বের হয়ে যাবে না। অন্যান্য লোকাল ব্র্যান্ডে দেখবেন আপনার সিঙ্গেল গ্লাস ডোর থাকে, এগুলোতে হিট হতে অনেক সময় লাগে এবং বিদ্যুৎ বিলটা অনেক বেশি লাগে। হ্যাঁ, আমাদের এই ওভেনগুলোতে আপনার ডাবল গ্লাস হওয়ার সত্ত্বে আপনার বিদ্যুৎ বিল কম লাগতেছে এবং সময়টাও কম লাগতেছে। আপনার যখন গরম করবেন সময়টাও কম লাগবে। এবং এখানে সিস্টেম দেয়া আছে আপনি কিভাবে কি করতে পারবেন। এখানে আপনার মিডিয়াম, লো, হাই অপশন আছে, এখানে দিয়ে আপনি টাইম সেট করে দিতে পারবেন। এখানে আপনার 30 মিনিট পর্যন্ত 35 মিনিট পর্যন্ত অপশন আছে। আচ্ছা, এটা নরমালি শুধু খাবার গরম করার জন্য। আচ্ছা, তো এটা কত লিটার? এটা হচ্ছে আপনার 20 লিটার। 20 লিটার ওভেন। এবং আমাদের প্রতিটা ওভেনের সাথে একটা করে গিফট থাকতেছে। প্রত্যেকটা ওভেনের সাথে? হ্যাঁ, প্রত্যেকটা ওভেনের সাথে। এটা তো সব সময় থাকে না ভাই? না, একটা পট আপনি পাচ্ছেন ওভেন প্রুফ। ওভেন প্রুফ 4টা পট, কন্টেইনার চারটা পাচ্ছেন। হ্যাঁ, চমৎকার অফার। একটা নয়, দুইটা নয়, চারটা আপনি পাচ্ছেন। আমরা অফার দিছি। এবং যেটা SMS একটা অফার আছে, সেটা আমি লাস্টেই বলতে চাচ্ছি। সব ওভেন দেখানোর পর আমি বলতে চাচ্ছি। বাম্পার অফার আছে, ওটা আমি শেষে বলতেছি। এটার প্রাইস আপনার 10,090 টাকা। আপনি ক্যাশে করলেও ডিসকাউন্ট পাচ্ছেন এবং কিস্তিতে করলেও ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, তাহলে এখানে আরেকটা সুবিধা আছে, এটা কিন্তু সবাই জানেন। এর আগে আমার ভিডিওতে আপনারা দেখেছেন যে সিঙ্গার প্লাসে কিন্তু আপনারা সবসময় কিন্তু ডিসকাউন্ট অফারটা কিন্তু পাবেন। এটা 12 মাসই থাকে। এবং সবচেয়ে বড় একটা সুবিধা সেটা হলো আপনারা কিন্তু চাইলে কিস্তিতে প্রোডাক্টগুলো নিতে পারছেন। এবং EMI সুবিধাও আমাদের এখানে আছে। যাদের ক্রেডিট কার্ড আছে তারা 1 বছর পর্যন্ত 0% ইন্টারেস্টে আপনি ওভেনটা ক্রয় করতে পারবেন। সেটা হচ্ছে 0% ইন্টারেস্টে। লিটারের একটা ওভেন, 25 লিটারের মাইক্রোওয়েভ ওভেন। আর এটার মডেলটা আগে আমি আপনাকে বলি, সেটা হচ্ছে আপনার SMW 25 GCH। হ্যাঁ, এই ওভেনটাতে আপনি কিন্তু গ্রিলও করতে পারবেন। হ্যাঁ, গ্রিলও করতে পারবেন। আর এই ওভেনটা হচ্ছে আপনার 25 লিটার। হ্যাঁ, এটাও আপনার নন স্টিক করা আছে ভিতরে, সহজে তেল মশলার দাগ ছেঁড়া পোড়া দাগ লাগলে উঠে যাবে। হ্যাঁ, দাগ লাগবে না, সহজে উঠে যাবে। এবং আপনার ফ্যান লাইট দুটোই আছে। আপনি যখন লাগাই দিবেন তখন লাইট জ্বলবে ভিতরে। আপনি ভিতরে কীভাবে ঘুরছে সেটা বাইরে থেকে আপনি গ্লাস থেকে ভিতরেরটা দেখতে পারবেন। হ্যাঁ, আর এটা তো আপনার ডাবল গ্লাস প্রোটেকশন দেয়া আছে, যেটা আমি আগেও বললাম যে আপনার বিদ্যুৎ বিল কম আসবে, সেই সাথে হিটটাও দ্রুত হবে। আর এখানে অপশনগুলো দেয়া আছে, দেখেন গ্রিলের জন্য, মাইক্রোওয়েভ, এগুলোর অপশনগুলো দেয়া আছে। এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে সিস্টেম আছে। হ্যাঁ, এখানে টাইম উঠবে, সময়টা এখানে উঠবে। আচ্ছা, আর এখানে আপনি চাইলে এইভাবে ঘুরাইলেও সময়টা একবারে অটো। এবং মেনু আছে, এগুলো আপনি অটো মেনু। কিছু ডিফ্রোস্ট সিস্টেম আছে, এটা হচ্ছে আপনার ফ্রিজ থেকে বের করে যে আমরা বরফে যে হয়ে জমাট বাঁধে, সেটা আমরা অটো ডিফ্রোস্ট করতে পারবো। আচ্ছা, সেটাও দেয়া যাবে। হ্যাঁ, সেটাও দেয়া যাবে। আচ্ছা,
চমৎকার। তো এটার সময় কোনো কিছু ফ্রি আছে? এটার সাথে এই ওভেনটাতে আমাদের বিশেষ একটা ডিসকাউন্ট চলতেছে, এটা বিগ ডিসকাউন্ট। আচ্ছা ওয়াও। অন্য হ্যাঁ হ্যাঁ অন্য নর্মাল মাসে আমাদের সর্বোচ্চ 500 টাকা 700-800 টাকা ডিসকাউন্ট থাকে, বাট রমজান উপলক্ষে আর কি, বিশেষ করে ঈদের আগে ঈদ অফারটা আমাদের যেটা চলতেছে, কোম্পানি আপনার বিশেষ একটা বিগ ডিসকাউন্ট দিচ্ছে, সেটা হচ্ছে 1670 টাকা ক্যাশ ডিসকাউন্ট। আচ্ছা 1670 টাকা হ্যাঁ ক্যাশ ডিসকাউন্ট। এটা প্রাইস কত? এটার প্রাইসটা হচ্ছে 15,390। হ্যাঁ 15,390 আপনি ক্যাশে করলে 1670 টাকা ডিসকাউন্ট, এবং কিস্তিতেও করলেও আপনি মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট পাচ্ছেন 1400 টাকা। হ্যাঁ কিস্তিতে। আচ্ছা কিস্তি সুবিধাটা কয় মাস? 6 মাসের কিস্তি সুবিধা, 0% ইন্টারেস্টে। আচ্ছা তাছাড়া ইএমআই সুবিধাও আছে। হ্যাঁ সেটা 1 বছর 0% ইন্টারেস্ট। আমরা নেক্সট আরো কিছু দেখি। এটা একটা সুন্দর, বাইরের আউটলুকিংটা অনেক সুন্দর, কিন্তু এটা আউটলুকিংটা অনেক সুন্দর, এবং এটা হচ্ছে আপনার 25 লিটার। হ্যাঁ এটা তো জাস্ট আপনি গরম রান্না বান্না করতে পারবেন। হ্যাঁ এটাও সেম একই ফিচার সব কিছু ভিতরে, শুধু এটার বাইরের আউটলুকিংটা একটু চেঞ্জ। আচ্ছা দুইটা দুই রকম। এটার সাথেও আপনি ফ্রি পাচ্ছেন 4টা কন্টেনার, ওভেন প্রুফ কন্টেনার। হ্যাঁ এটা কিন্তু সব মাসে থাকবে না, আমাদের এই মাসে হ্যাঁ রমজান উপলক্ষে 31 তারিখ পর্যন্ত আছে। আর এই ওভেনটার মডেল আমি বলে দেই, এটা হচ্ছে 25 EMSO এটার মডেল। হ্যাঁ আপনি এটা অনলাইনেও সার্চ করলে এটার প্রাইসটা আপনি অটোমেটিক দেখতে পারবেন। আর এটাও আপনার 13,490, এখানে আপনার প্রায় 570 টাকা ক্যাশ ডিসকাউন্ট আছে। এরপর আরেকটা ওভেন আছে, এটা আপনার 23 লিটার। হ্যাঁ এই ওভেনটাতেও আমাদের ভালো একটা অফার চলতেছে, রমজান উপলক্ষে বিশেষ একটা অফার চলতেছে। এটাও আপনার 23 লিটার, মানে ওটা 25, এটা হলো 23, 2 লিটার কম বেশি। হ্যাঁ আর ওটারও ফিচার সব কিছু একই। আর এটার আউটলুকিংটা একটু দেখেন, এটার আউটলুকিংটা একটু অন্য, এটার হ্যান্ডেলটা একটু কালারটা অন্য করছে, সিলভার কালার। হ্যাঁ সিলভার কালার। এবং এটার মডেলটা আমি বলি দেই, 23 EMSO, 23 MSO, এবং এটা তো আপনি বিগ ডিসকাউন্ট পাচ্ছেন। হ্যাঁ এটা তো বিগ ডিসকাউন্ট, সেটা হচ্ছে 1500 টাকা ক্যাশ ডিসকাউন্ট আপনি পাচ্ছেন। আচ্ছা এটা প্রাইস কেমন? এটা প্রাইস 11,390, এখান থেকে আপনি 1500 টাকা ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছেন। এবং আরেকটা কথা বলার আছে, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা ওভেনেই আপনি ওয়ারেন্টি পাচ্ছেন 2 বছর, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, মানে যে কোনো সমস্যা হোক আপনার 2 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় কোম্পানি আপনাকে ফ্রিতে সার্ভিস করে দিবে। এর পাশাপাশি আরেকটা ওভেন আমি দেখাবো, এটা হচ্ছে নিচে আরেকটা ওভেন আছে, এটার আউটলুকিংটা অনেক সুন্দর। হ্যাঁ এটা আপনার 30 লিটার, এটা কিন্তু ক্যাপাসিটি একটু বড়। মডেলটা আমি বলি G30 G6। হ্যাঁ আর এটার আউটলুকিংটা অনেক সুন্দর। হ্যাঁ এটার হ্যান্ডেলটাও দেখেন অনেক সুন্দর, আপনার ভিতরে স্পেসটাও হ্যাঁ পর্যাপ্ত জায়গা আছে। আমি যদি এটা খুলে দেখাই, হ্যাঁ এটা দেখেন অনেক জায়গা পাচ্ছেন, অনেক জায়গা। এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ আর এটা আপনার অটো কিছু মেনু দেওয়া আছে, পিৎজা, ফিশ, মাছ কোনো কিছু করতে চাইলে ফিশ আছে, পটেটো মানে আলু জাতীয় কোনো কিছু করতে চাইলে এখানে আলু, হ্যাঁ চিকেন আছে, মানে অটো কিছু আছে, বেভারেজ আইটেম আছে। এটার প্রাইস পড়বে আপনার, এটাতেও বিগ ডিসকাউন্ট চলতেছে। এটার প্রাইস, এটার মডেলটা বলি আগে, G30 G6, এটা হচ্ছে G6, এটা 17,990, এখানে আপনি বিগ ডিসকাউন্ট পাচ্ছেন 1760 টাকা, 1760। হ্যাঁ বিগ ডিসকাউন্ট চলছে। মাইক্রো ওভেনের পাশাপাশি এবার কিছু আমি কনভেকশন ওভেনও আপনাকে দেখাবো। আর কনভেকশন ওভেন মূলত 30 লিটারের হয়। হ্যাঁ 30 লিটার। আর এটার মডেলটা আমি বলে দিই, 930 MCO। হ্যাঁ আর এই ওভেনগুলোতে আমাদের বিগ ডিসকাউন্ট এবং হট অফার বলতে গেলে অফার চলতেছে, হট অফার। হ্যাঁ রমজান এবং ঈদ উপলক্ষে হট অফার। আর এটাও সেম আপনার 30 লিটার ক্যাপাসিটি, ভিতরে আপনাদের নন স্টিক করা আছে, এবং ভিতরে উপরে কয়েল আছে নিচে। হ্যাঁ নন স্টিক, এবং এটা ডোরটা হচ্ছে আপনার ডাবল গ্লাস প্রোটেকশন, এটা আপনার টেম্পারেচার বাইরে না আসে। আর এটার ফিচার্সগুলো আপনি দেখেন, এই যে আপনার বাটনগুলো, আপনার অটো কিছু মেনু দেওয়া আছে। হ্যাঁ ভেজিটেবল, ফিশ, মিট, পেস্তা, পটেটো, স্যুপ, এগুলো আপনি অটো করতে পারবেন। আচ্ছা আপনি রোস্ট করতে গেলে রোস্ট, হ্যাঁ পাস্তা করতে গেলে পাস্তা। আচ্ছা চমৎকার একটা ইয়া। এবং এটা আপনার ডিসপ্লেটাও ডিজিটাল ডিসপ্লে, আপনি এখানে টাইমারটা দেখতে পারবেন। আর আমাদের এই ওভেনগুলোর ওয়ারেন্টি আপনার 2 বছর থাকতেছে, এবং সার্ভিসটা আপনি 2 বছরের মধ্যে আপনি যে কোনো সমস্যা হলে এটা আপনি কোম্পানি আপনাকে ফ্রিতে সার্ভিস করে দিবে 2 বছর। আর এটার প্রাইসটা আমি যদি বলি 21,990 টাকা রেগুলার প্রাইস। হ্যাঁ এমআরপি যেটা। আর এই মাসে আর কি রমজান উপলক্ষে বিশেষ করে
রমজান উপলক্ষে আমাদের কোম্পানি যে অফারটা দিছে এটা অনেক একটা বিগ ডিসকাউন্ট দিছে। সেটা হচ্ছে আপনার এখন যদি ক্যাশে কেউ নেয় এটা 1900 টাকা ক্যাশ ডিসকাউন্ট আপনি পাচ্ছেন, 1900 টাকা। 1900 টাকা 1900 টাকা বিগ ডিসকাউন্ট। এবং সাথে আপনার ওভেন প্রুফ কন্টেনার আচ্ছা ফ্রি, 4 পিস ফ্রি থাকছে, 4টা ওভেন প্রুফ কন্টেইনার ফ্রি থাকছে। এটা আরেকটা মডেল 30 GCB8, হ্যাঁ এটা একটা মডেল, এটার হ্যান্ডেলটা একটু অন্য ধরনের, হ্যাঁ ডিজাইন করা। এটাও আপনার ভিতরে সেম আপনার একই আছে। আপনি গ্রিল করার জন্য কিছু শিক থাকবে, হ্যাঁ গ্রিল করার শিক আছে, হ্যাঁ আলাদা আলাদা করে। আপনি একটা নন স্টিকের বাটি আছে, আপনি গ্রিল করতে পারবেন, হ্যাঁ নন স্টিকের। এই যে এবং গ্রিল করার জন্য আপনি দেখেন শিক আছে, এবং গ্রিলটা বের করার জন্য একটা আপনার হ্যান্ডেল আছে ধরার জন্য। হ্যাঁ রেসিপি বুক একটা কিন্তু ফ্রি থাকতেছে। হ্যাঁ এই ওভেনটার প্রাইস আমাদের MRP 22,490 টাকা। এখানেও আপনি বিগ ডিসকাউন্ট পাচ্ছেন 2400 মানে 2470 টাকা ক্যাশ ডিসকাউন্ট, এবং কিস্তিতে করলেও আপনি 2080 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এবং সেই সাথে ওভেন প্রুফ কন্টেনার 4 বাটি 4টা থাকছে ফ্রি। পাশে আরেকটা আছে, এটা একটা বিশেষ সুবিধা আছে এই ওভেনটাতে, এটা এয়ার ফ্রাই করা যাবে। আর এটার দামও আমি বলি, মডেলটা আগে বলি, 30 MAF 23,990। এটাতে আপনার বিগ ডিসকাউন্ট 2800 টাকা ক্যাশ ডিসকাউন্ট আপনি পাচ্ছেন। আচ্ছা 2800 টাকা ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছেন। সাথে তো ফ্রি থাকছেই ওভেন প্রুফ কন্টেনার। ওভেন প্রুফ কন্টেনার আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ডেলিভারি নিতে পারবেন। আমাদের এখানে পেমেন্ট করে আপনি জাস্ট ফোন করে আপনার অ্যাড্রেসটা বলবেন, আমরা ওখানে আপনাকে ওখানের যে কোনো আউটলেট থেকে আপনি প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন আমাদের এখানে পেমেন্ট করে। ভিউয়ার্স 1 লক্ষ টাকার অফার যেটা আর কি আমি এখন বলবো, সেটা আপনারা জিতে নিতে পারেন যেভাবে, সেটা হচ্ছে আপনি যদি ওভেন আমাদের কাছ থেকে পারচেস করেন, সেই ক্ষেত্রে আমরা আপনার ফোন থেকে একটা SMS করব। এই SMSটা আর কি আপনার হেড অফিস থেকে লটারি হবে, লটারি হওয়ার মাধ্যমে আপনার ফোনে SMS আসবে। যদি আপনি লটারিতে আপনার নাম ওঠে তখন আপনার ফোনে SMS আসবে এবং আপনি 1 লক্ষ টাকার ভাউচার পেয়ে যাবেন, গিফট ভাউচার। 1 লক্ষ টাকার গিফট ভাউচার পেয়ে যাবেন। এটা কি শুধু ওভেন নিতে হবে নাকি যে কোনো প্রোডাক্ট নিলেই আপনি অফারটা পেয়ে যাচ্ছেন? যে কোনো প্রোডাক্ট নিলে আমি অফারটা পেয়ে যাচ্ছি। ভিউয়ার্স দেখে নিলাম চমৎকার সব মাইক্রোওভেন। এইসব কালেকশন নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া অ্যাড্রেসে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পারচেস করতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।